মালদ্বীপে অবস্থিত ভাদু দ্বীপ সংলগ্ন পুরো সমুদ্র তীর জুড়ে আলোর ছড়াছড়ি। সন্ধ্যা নামতে না নামতেই তীরে আছড়ে পড়ে নীল রঙা জ্বলন্ত ঢেউ। সব মিলিয়ে এক অভূতপূর্ব দৃশ্য। প্রশ্ন হচ্ছে, অদ্ভুত আলোক ছটায় পূর্ণ ঢেউয়ের রহস্য কি? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। মালদ্বীপের ভাদু দ্বীপ সংলগ্ন সমুদ্রের তীরটি গ্লোয়িং আইল্যান্ড নামেই অধিক পরিচিত। অনেকে আবার এটাকে লাইটনিং কোস্ট অফ মালদ্বীপ বলেও চেনে। এই জায়গাটিতে সমুদ্রের ঢেউয়ের সাথে নীল রঙের জ্বলন্ত তারা সাগর পাড়ে এসে আছড়ে পড়ে। প্রবাল প্রাচীর ঘেরা ভাদু দ্বীপটির উল্লেখযোগ্য নজরকাড়া এই নীল আলোক ছটার জন্য দায়ী এক বায়োলুমিনেসেন্ট ফাইটোপ্লাঙ্কটন। ডিনোফ্লাজেলেট এক প্রকার শৈবাল দিনের বেলায় সূর্যের আলো শোষণ করে এবং রাতে শরীরে অবস্থিত এক প্রকার এনজাইম লুসিফারেজ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে লুসিফেরিন নামক প্রোটিন তৈরি করে, যা নীল রঙের আলোতে পরিণত হয়। এরা বায়োলুমিনেসেন্ট এলগি নামে পরিচিত। ঠিক একই বায়োলুমিনেসেন্সের কারণে রাতের বাগানে আলো ছড়ায় জোনাকি পোকা। ধারণা করা হয় শতকরা 80% বায়োলুমিনেসেন্ট জীবের খোঁজ গভীর সমুদ্রে, যেখানে দিন বা রাত কখনোই সূর্যের আলো গিয়ে পৌঁছায় না। সেখানকার জীবেরা এই বায়োলুমিনেসেন্টের কারণেই চারপাশ দেখতে পারে। প্রবাল প্রাচীরে আবিষ্কৃত ভাদুর সমস্ত হ্রদ জুড়ে প্রতিটি ঢেউ এক একটি নীল আলোর ছটা। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।